38 from your page number 38 from activity book volume 1 page number 38 from activity book volume 1 page number 38 open page number 38 page number 38 page number 38 from activity book page number 38 see Adil what I said page 38 from activity book activity book er page 38 ta open karo okay acha yes Shubhangan yes Shubhangan 1 minute lagno jita yes Akifa ma'am yes book activity book activity book page 38 okay ma'am activity book volume 1 page 38 lagno jita ma'am complete eta page 38 complete but 39 no complete ma'am so we will do page 39 page 39 ta amra korbo okay page 39 this exercise is from the story the thirsty crow tai to the thirsty crow ei story ta dekhecho to so ekhane picturization ache mane hocche picture gulo elomelo kora ache tomaderke sei picture gulo ke sajate hobe okay do page 39 tumra page 39 ta koro एक्टिविटी बुक बुकेर पेज 39 एक्टिविटी बुकेर पेज 39 टा करो एक्टिविटी बुकेर पेज 39 एक्टिविटी बुक पेज 39 activity book page 39 what is there number the pictures of the story in the correct order one is done for you okay so remember the story of the thirsty crow er story ta ke mone koro ar mone kore eta koro thirsty crow er je story ta sei story ta ke mone koro remember the story of the thirsty crow acha priyash priyanto completed okay 1 minute give me 1 minute wait everyone see I want to show you okay I just want to show you what is the answer see number the picture of the story in the picture of the story in the correct order okay see look at my screen the in our story what the word first is in our story let me check it out okay it is written one so in one the bird was searching for the water looking for the water as he was very very thirsty after that what he did তারপর বার্ডটা কি করেছিল আমাদের যে স্টোরিতে আমরা কি দেখেছিলাম সো আমরা প্রথমে দেখেছি যে এই যে বার্ড আচ্ছা 1 মিনিট এই বার্ড হচ্ছে খুব থার্সটি আফটার দ্যাট কি দেখলো আফটার দ্যাট আচ্ছা
আমি এটা নাম্বারিং করছি, তোমরা চেক করো এই নাম্বারিং এ তোমাদের তোমাদের নাম্বারিংটা যদি একটু আলাদা করো সেটাও আমাকে ইনফর্ম করো, ঠিক আছে? আমারটা আগে শুনে নাও। সো হিয়ার উই ক্যান সি দ্য বার্ড, এখানে এক নম্বর লেখা রয়েছে। সো আমি এখানে টু লিখছি, ওয়াই আই এম রাইটিং হিয়ার টু, বিকজ দ্য ক্রো, দেন দ্য ক্রো স আ ম্যান, একটা মানুষকে দেখতে পেলো, তারপর দেখতে পেলো দ্য ম্যান হিজ কি করছে ওখানে ওই প্যাকেটটা ফেলছে ডাস্টবিনের মধ্যে, প্যাকেটটাকে ও ওখানে ফেলে দিচ্ছে। তখন বার্ড কি করলো ওখান, তখন বার্ড হচ্ছে ওইটাকে নিয়ে, দাঁড়া আমি ছবিটা ভালো করে দেখি, প্যাকেটটাকে মুখে করে নিয়ে, ঠোঁটে করে নিয়ে ওটাকে আনলো। দেখো এখানে এনেছে, তাই আমি এখানে ফোর লিখছি, এখানে আমি ফোর লিখছি, ওকে। তারপর আনার পর গাছের ডালে ওটাকে রেখে ওটাকে ফুটো করার চেষ্টা করলো। সো এখানে আমি ফাইভ লিখলাম, ওকে। আচ্ছা ওখানে ফুটো করার পর কি হলো, প্যাকেটটা ফেটে গেল, অ্যান্ড তারপর ওয়াটারটা খেয়ে খেয়ে নিল, মানে দেন হি ড্রিঙ্ক দ্য ওয়াটার, এই জন্য আমি এখানে সিক্স লিখেছি, ওকে। নাও ইফ ইউর আনসার্স আর ডিফারেন্ট also you can inform me, okay? If your answers are different also you can inform me, okay? So as per my opinion it should be the answer, okay? Amar opinion e eta answer howar kotha. Why? Because ami bole di keno, one minute. আচ্ছা না, আমরা একটু চেঞ্জ করতে পারি, একটু চেঞ্জ আমরা এখানে করতে পারি, ওয়ান মিনিট, একটু চেঞ্জ আমরা এখানে করতে পারি। সেইটা হচ্ছে দু নাম্বার আর তিন নাম্বারটা চেঞ্জ করছি, কারণ আমি যদি বইটা দেখি তো বইতে কি লেখা আছে, হি স আ ম্যান ড্রিঙ্কিং সাম ওয়াটার ফ্রম আ প্যাকেট with a straw and throwing the rest in bin, তাই তো? এইখানে তাহলে আমি এটাকে টু করে দিই, ওকে। আমি এটাকে টু করছি, মানুষটাকে দেখলো, and তারপর কি, he waited for the man to leave, wait করছিল কখন মানুষটা চলে যাবে, তাই তো? Yes, after that কি হলো, এই যে straw এনেছে, ঠিক আছে, then straw এনে ওটা হচ্ছে four, আর এই যে four এক্সট্রা একটা পিকচার আছে, ওয়ান মিনিট। আচ্ছা দাঁড়াও, এখানে স্টোরিটার গল্পটার মধ্যে একটু ভুল হয়ে গেছে, লেট মি, আমি এটাকে ঠিক করছি, দাঁড়াও ওয়েট করো। ইয়েস, আমি গল্পটা একটু ভুলে গিয়েছিলাম, আমি ঠিক করে দিচ্ছি আনসার গুলো, ওয়েট, ওকে, ওয়ান মিনিট। Four. It is five and this is six. আরো ভুল হয়েছে, অল দ্য পিকচার্স আর সো কনফিউজিং, ওয়েট, পিকচার্স আর সো কনফিউজিং, স্টোরিটাও ভুলে গিয়েছি আমি। আচ্ছা, দ্য বার্ড ইজ ফ্লাইং, এটা হচ্ছে ওয়ান,
Don't, no need to raise your hand, student. No need to raise your hand. First, let me do it. Acha. First, the bird was flying. Bird potume fly korchilo. Then, ekta packet peyeche. Two. Then, ওই প্যাকেটটা মুখ দিয়ে ফুটো করতে গিয়ে ওটা ছিঁড়ে গেছে. সেই জন্য ওটা হচ্ছে three. Okay. ওইটা হয়ে গেল three. After that, he একটা মানুষকে দেখলো. So, ওটা আমি করে দিচ্ছি four. এইটা হচ্ছে four. This is the final answer. Okay, this is the final answer. So, this is the final answer. এটা four হলো. Then, he waited for the man to leave. কখন লোকটা যাবে তার জন্য ওয়েট করছিল. এটা five করে দিলাম. তাই তো? আর যেই লোকটা চলে গেল ও একটা স্ট্র দিয়ে এই যে এইটা খেয়ে নিল. This is the answer. Okay. আমি স্টোরিটা নিজেই একটুখানি এ হয়ে গিয়েছিল. So this is the answer. Okay. I hope now I am right. এখন আমারটা ঠিক হয়েছে. Yes. So first thing the bird কি করলো? প্রথমে bird এখানে উঠছিল. After that he got a packet of water যেটাকে ও মুখ দিয়ে ফুটো করতে চেয়েছিল. But ওটা প্যাকেটটা ফেটে যেতে কি হলো? ওর সারা চোখে মুখে water fell on his eyes and mouth. চোখে মুখে পড়ে গেল. তখন ও খুব sad হয়ে গেল. After that he saw a man একটা মানুষকে দেখতে পেল যে ওর স্ট্রয়ের প্যাকেট অফ ওয়াটার ওখানে ফেলে দিচ্ছে. তারপর কি করছিল? তারপর দ্য বার্ড ওয়াজ ওয়েটিং ফর দ্য ম্যান টু লিভ. যখন মানুষটা চলে যাবে সেটা হচ্ছে five. আর যেই মানুষটা চলে গেল পিকচার নাম্বার seven এ কি করলো? দ্য বার্ড ট্র্যাং দ্য ওয়াটার বাই দ্য স্ট্র. স্ট্র দিয়ে জলটা খেয়ে নিল. ইয়েস, তাই তো? ওকে, গুড. নাও ফাইনালি আই ডিড ইট. ভেরি গুড. ওকে, আচ্ছা, this is the answer. Okay, acha, this is the answer. 1 minute. Is it correct? Completed? Yeah. all of you have completed this? Sabai eta kore niyecho? Yes, ma'am. Okay. Yes, ma'am. Is it completed? বই দেখাতে হবে না, আমাকে বই দেখাতে হবে না. আমি একটু পড়ছি, তোমরা শুধু দেখো. Don't need to show me your book, student. Look at your own book. তোমরা নিজেরা বইয়ের দিকে দেখো, আমাকে বইটা দেখাতে হবে না. ওকে, আমাকে বইটা দেখাতে হবে না. Look at your book. Look at your book. And please everyone mute your device. Keep your device on mute. It is not possible for me to keep yourself mute. Mute your device. Okay, now see what is the color of the bird in the story? It is black. What did the crow find? A packet of water. What did the crow use to drink water from the packet? What did the crow use to drink water from the packet? Straw. Okay, straw. Completed? All of you have completed this? Okay, good. Yes, ma'am. Very good. আচ্ছা, তারপরে যে blend word, ওইটা পরীক্ষায় নেই. Blend words গুলো এই exam এ নেই. So just tell me, activity বইয়ে সব পেজ গুলো হয়ে গেছে? All pages of the activity book completed? Activity book বইয়ে সব পেজ গুলো হয়ে গেছে? কোনো পেজ যদি left থাকে, না হয়ে থাকে, please inform me, আমাকে তোমরা বলো. কোনো পেজ যদি বাকি থাকে আমাকে বলো. সব কমপ্লিট? Yes, ma'am.
Okay. ओके लेट्स डू ওয়ান থিং আমি থার্সটি ক্রোটা তোমাদেরকে পড়তে বলি ঠিক আছে অল্প অল্প করে সবাইকে জিজ্ঞেস করি ঠিক আছে রিডিং এ তোমাদের এইটা আমাকে পড়ে তোমরা শোনাবে ওয়ান বাই ওয়ান ঠিক আছে বিফোর দ্যাট এভরিওয়ান ড্রপ ইওর হ্যান্ড হাতগুলো নামিয়ে দাও ঠিক আছে ড্রপ ইওর হ্যান্ড অল অফ ইউ ড্রপ ইওর হ্যান্ড ওকে আচ্ছা বেশি পড়বে না জাস্ট তোমরা অল্প অল্প করে পড়বে পুরোটা পুরো স্টোরিটা পড়তে হবে না অল্প অল্প করে পড়ে বলবে আমাকে সবাই বুকে বলে দিচ্ছি শুনে নাও ভালো করে এই গল্পটা কি আছে এক পাতা করে পড়বে একটা পাতার মধ্যে কটা লাইন আছে ইন আ পেজ ইউ ক্যান সি ইন আ পেজ দেয়ার আর থ্রি অর ফোর সেন্টেন্সেস সো সবাই এক পাতা করে পড়বে ঠিক আছে যে এক প্রথম পাতাটা পড়বে তারপরের জন দ্বিতীয় পাতাটা পড়বে কিন্তু ওই পাতায় যে কটা সেন্টেন্স আছে সে কটাই পুরোটা পড়তে হবে না পুরোটা পড়তে গেলে আমি কভার কমপ্লিট করে উঠতে পারবো না আচ্ছা আমি অ্যালফাবেটিক্যালি জিজ্ঞেস করব কিন্তু সেটা শেষ থেকে প্রথমে কারণ এভরি টাইম আমি ফার্স্ট থেকে লাস্ট করি আজকে আমি লাস্ট থেকে ফার্স্টে যাব তুমি আনমিউট ইওর ডিভাইস ইজ ম্যাম উমি রিড আউট দ্য স্টোরি থার্সটি ক্রো পেজ নাম্বার 32 Water in a packet. No, what is written packet? Was searching for water in a city. Was searching for water in a city. Tarpor poro? Found a water packet in a shop. Shop. S-H-O-P, shop. Shop. He picked. P-I-C-K-D. Picked. He picked and he picked and he took it. Took it. To eat. To a. To a. To a. To a nearby tree. Nearby tree. Okay. আচ্ছা আমাকে তুমি এক পাতা পড়ে শুনিয়েছো ওকে বাট তুমি এখন পুরোটা পড়ো কন্টিনিউ ইওর রিডিং ওকে তুমি পড়তে থাকো গুড আচ্ছা স্বর্ণদীপ আনমিউট ইওর ডিভাইস স্বর্ণদীপের পর সৌপ্তীপকে জিজ্ঞেস করবো সোপ বি রেডি স্বর্ণদীপ ক্যান ইউ হিয়ার মি রিপ্লাই মি ফার্স্ট Yes, ma'am. Adil Thirsty Crow story ta poro. Adil Thirsty Crow story ta poro. Ami ekkhuni jiggesh korbo reading. Happy told. Tumi amake told. He poked it. He poked it. And? And in the made the big hole the water fell up his eyes and the packet and the packet fell down okay very good
সবাই কি বলবো জোরে জোরে পড়বে শক্তি আনমিউট ইউর ডিভাইস হ্যান্ড রেজ করা দরকার নেই সবাই কি জিজ্ঞেস করব শক্তি পড়ো তুমি পড়াটা কন্টিনিউ করো হ্যান্ড রেজ করবে না নামগুলো এলোমেলো হয়ে যাবে আমি জিজ্ঞেস করব সবাইকে আচ্ছা সাহির সাহিরের পর আদিলকে পড়া জিজ্ঞেস করব আদিল হোয়াট আর ইউ ডুইং আদিল হোয়াট আর ইউ ডুইং আদিল সিট ডাউন আদিল সিট ডাউন তোমাকে এক্ষুনি পড়া জিজ্ঞেস করব আদিল তুমি থার্সটি ক্রোটা ওপেন করো কোর্স বুক থেকে কোর্স বুকের পেজ পেজ 33 কোর্স বুকের পেজ 33 টা ওপেন করো কোর্স বুক থেকে পেজ 33 ওপেন করো আমি এক্ষুনি তোমায় জিজ্ঞেস করব আচ্ছা সাহির আনমিউট ইউর ডিভাইস সাহির কোন পেজটা পড়ছো কোন পেজটা পেজ 35 সাহির পড়বে পেজ 35 The man to leave. Sahir, say, bolo, waited for the man to leave. Jore bolo. He waited for the man. For the man to leave. Man to leave. Leave. Tarpor poro, he flew. Poro tarpor. He flew down. যারা বসে আছো সবাই বইতে চ্যাপ্টারটা পড়ো এরকম যেন না আটকায় and kept it carefully on the tree. Okay, very good.